বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা বিসিএস পরীক্ষার জন্য বাংলা বানানকে কিভাবে প্রয়োগ করতে হয় সে বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে দেখি অপপ্রয়োগ কোনগুলা এবং এটাকে কিভাবে প্রয়োগ করতে হয়। উপরোক্ত যেটা অপপ্রয়োগ, আর এটা সঠিকভাবে প্রয়োগ করতে হবে হয়তো উপর্যুক্ত অথবা উপরি উক্ত। এরপরে দেখি কেবলমাত্র, এটা অপপ্রয়োগ, হয়তো শুধু কেবল হবে অথবা মাত্র, শুধুমাত্র, হয়তো শুধু হবে নাইলে মাত্র হবে। সমতুল্য, হয়তো সম হবে অথবা তুল্য হবে। অশ্রু জল, হয়তো অশ্রু হবে অথবা চোখের জল হবে। সমকালীন সময়, এটা অপপ্রয়োগ, সঠিক উত্তর হবে সমকালীন। তৎকালীন সময় অপপ্রয়োগ, সঠিক প্রয়োগ হবে তৎকালীন। সময়কাল, এখানে হয়তো সময় হবে অথবা কাল হবে। এরপরে দেখি ইদানিংকাল, এটার সঠিক প্রয়োগ হবে ইদানিং। সপরিবারে, এখানে স বানানটা ভুল, এটা হতো দন্তে স, পরিবারে সপরিবারে অথবা পরিবার সহ হবে। সস্ত্রীক, এটা অপপ্রয়োগ, এটা সঠিক প্রয়োগ হলো সস্ত্রীক অর্থাৎ দন্ত স হবে। এরপরে দেখি সমৃদ্ধশালী, এখানে হয়তো সমৃদ্ধ হবে অথবা সমৃদ্ধশীল হবে অথবা সম্পদশালী হবে। নিম্নে, এটা সঠিক প্রয়োগ হবে নিম্নে। একত্রিত, এটা ভুল প্রয়োগ, সঠিক হবে একত্র। অধীনস্থ, এটাও ভুল প্রয়োগ, সঠিক হবে অধীন। আয়ত্তাধীন, এটা অপপ্রয়োগ, সঠিক হবে আয়ত্তে। এরপরে দেখি ফরাসিও, এটা ভুল প্রয়োগ, সঠিক প্রয়োগ হবে ফরাসি। রুশীয়, এটা ভুল, সঠিক হবে রুশ। ভাষাভাষী, এটা ভুল, সঠিক আনসার হবে ভাষী। জন্মবার্ষিকী, এটা অপপ্রয়োগ, সঠিক প্রয়োগ হবে জন্মবার্ষিক। বমাল শুদ্ধ, এটা অপপ্রয়োগ, সঠিক উত্তর হবে বমাল অথবা মাল শুদ্ধ। এরপরে দেখি রোপণ করা হয়, এটা হবে চারা, আর বপন করা হয় বীজ। এরপরে দেখি প্রমাণ, এটা প্রমাণ হলো এরকম, এটা অপপ্রয়োগ, এটা প্রমাণিত হইল, এটা হইল সঠিক প্রয়োগ। এরপরে দেখি বিদেহী, বিদেহী আত্মার মাগফেরাত কামনা করি, এটা অপপ্রয়োগ, সঠিক আনসার হবে বিদেহ। তাপদাহ, এটা ভুল, সঠিক প্রয়োগ হবে দাবদাহ। এরপরে দেখি জন্ম জয়ন্তী, এটা অপপ্রয়োগ, সঠিক প্রয়োগ হইল জয়ন্তী। প্রতিষ্ঠা বার্ষিকী, এটা অপপ্রয়োগ, সঠিক প্রয়োগ হলো প্রতিষ্ঠা বার্ষিক। ফলশ্রুতি, এটা ভুল, সঠিক হলো কারণে বা ফলে। সৌজন্যতা, এখানে জফলা এবং তা দুটোর কারণে অপপ্রয়োগ হয়েছে, সঠিক প্রয়োগ হবে সৌজন্য। সুস্বাস্থ্য, এটার সঠিক প্রয়োগ হবে স্বাস্থ্য। অপমান, এটার সঠিক প্রয়োগ হবে অপমানিত। তো আমরা আজকে যা পড়লাম, প্রয়োগ এবং অপপ্রয়োগ, এগুলো সঠিকভাবে মনে রাখার চেষ্টা করব। জাজাকাল্লাহু খাইর।